সুন্দর করে কোনোদিনও হয়তো আর গাইতে পারবো না। শুনতে চাইলে গাইতে হয়, তাই গাই। ওরে সাগর, সাগর পারে মাঝি তুমি হিরে, হারে মাঝি সোলে সকল দে দেশে সাগর পারে মাঝি তুমি হারে মাঝি সোলে লাল সেবাদাম কেনে দিয়া হারে হরি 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 বলো হরি বলো জয় জয় হরি প্রেমানন্দে হরি হরি তোমার ময়ূর পক্ষী নৌকাতে হাতে ধরা হাইলে কাতারে সে কোন নবীন কিশোর বেশে রে হারে মাঝি চলে আর হালিমা চায়ে মাল কোষা দিয়া রে ও রে ও রে মাঝি তোমার চিকুন মাঞ্জা দোলে ঘরে খোলা হাওয়ায় দোলা দিল রে ও তোমার মাথার বাবরি শুলে আমার গেল ঘোমটা খুলে ওরে আমি দেখি তোমায় সাহিয়া গাহি শোভাটিয়াল গীতি রে ও তুমি কারে ভালো ভালোবেসে রে হারে মাঝি চলে গানটি কার লেখা এটা নতুন করে বলার প্রয়োজন পড়ে না। আমাদের কবি গানের জগতে সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি, প্রয়াত শ্রদ্ধেয় দাদু গুরু পাগল বিজয় সরকারের লেখা গান। আজও যার সম্মান বাঙালির ঘরে ঘরে। তবে এখানে যারা জন্মগ্রহণ করেছেন এই গানের যে কতটা মাধুর্য তারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে একদম খাঁটি ভাটিয়ালি গান।
যারা টাবুরিয়া নৌকা দেখে নাই, পালতোলা নৌকা দেখে নাই, করফাই নৌকা দেখে নাই, তারা বুঝবে এই গান? বুঝবে না। যারা দেখে নাই, নববধূরা কলসি কাখে করে নদীর কূলে জল আনতে যেত, টিউবওয়েল ছিল না, বিলের জল খেত, খালের জল খেত। সেই সময় নববধূ, এখনো আমরা গল্প শুনি যারা বৃদ্ধ বৃদ্ধারা বেঁচে আছেন, কারণ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হওয়ার ফলেই তো এই দুর্দশাটা হয়েছে। সবাই মিলেই কিন্তু যুদ্ধ করে ব্রিটিশকে তাড়ানো হয়েছিল। তাতে হিন্দু, মুসলমান, শিখ সবাই ছিল। সেই সময়ের একটা পরিবেশ আলাদা ছিল না? ঝট করে পরিবেশটা পাল্টে গেল। ব্রিটিশ যখন চলে যাচ্ছিল, ব্রিটিশও দেখলো যে আমরা এমন একটা জিনিস ঘটায় রেখে যাই যে গন্ডগোল প্রবহমান কাল চলতেই থাকবে। সেই ইতিহাস আমি বলবো না এখানে, সবাই জানে না। যে কারণে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হওয়ার ফলে কেন আপনারা দলে দলে 14 পুরুষের ভিটে বাড়ি ত্যাগ করে সব ফেলে, সব ছিল সেগুলো মনে আছে সব আপনাদের। কিন্তু আমাদের এতগুলো খেজুর গাছ ছিল, আমাদের আমবাগান ছিল, আমাদের জমি ছিল, আমাদের বড় পুকুর ছিল, তাতে মাছ ছিল, গোলা ভরা ধান ছিল। আমরা নিজেদের খেজুর গাছ কেটে রস করে তাফালে করে গুড় জ্বালাতাম, ইচ্ছে মতো সেই গুড় খেতাম, সেই মুড়ি দিয়ে মোয়া বানতাম। তারপরে কোনো আত্মীয় স্বজন গেলে আমাদের গাছের পাকা কলা ওই বস্তায় ভরে আবার থাকতো, সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে গুড় দিয়ে, মুড়ি দিয়ে, খই দিয়ে, ছাতু দিয়ে তাদের খাওয়াতাম। সে সময় চাটা তো আর কেউ দিত না, ডেলি অন্তত কিছু না খাইয়ে রাস্তে দিত। আমাদের সেই দোয়েল পাখির শীষ মনে আছে, কুটুম পাখির গান মনে আছে, আমাদের মনে আছে পালতোলা নৌকার কথাও। কিন্তু শুধু আমরা ভুলে গেছি কেন আমরা এসেছিলাম ফেলে। সব ছিল। পাগল বিজয় সরকার তিনি সেই ছবি এঁকে দিয়েছেন। একটা ভাটিয়ালি গানের মধ্যে দিয়ে এর একটা আধ্যাত্মিক দিক, একটা জাগতিক দিক। হালিমা চায়ে মালে কোছা দিলে রে, মাঝি তোমার চিকুন মান্ধা দোলে, খোলা হাওয়ায় দোলা ই মোহরে, তোমার মাথার বাবরি শুলে। আমার গেল ঘুমটা খুলে, ভাটিয়া গীতি রে, তুমি তারে ভালো বেসে রে,
ভরা নদীর গুণের জোয়ার ভরা নদীর গুণের জোয়ার ওরে ছাড়ে না তোকে তেমনি আমার বুকের মাঝে রে ওই ওঠে দুকুল ভাঙা ঢেউ এই বুকের ব্যথা বোঝে না কে সকলে পিপাসা মিটায় মাঝি তোমার ওই না নদীর জলে ওরে কি পিপাসা বুকে নিয়ে রে সেই নদী সাগর দিকে চলে সকলে পিপাসা মিটায় মাঝি তোমার ওই না নদীর জলে ওরে কি পিপাসা বুকে নিয়া রে সেই নদী আমার সাগর মুখে চলে তার কুলে আঘাত দিয়া বলে বিজয় কয়ে দরদি মাঝি রে দরদি মাঝি রে তুমি সবার মরম জানা প্রিয় ঘরে ইশারা ডেকেল সবাই রে উড়াইয়ে রঙিন উত্তরীয় আমায় তোমার নৌকায় তুলে নিল হরি হরি
বিজয়ে ভাটিয়ালি গান। আরো দুটো প্রশ্নের আমি দেব সমাধান। যদিও একা একা অনেক বেশি সময় কাটাইতে হয়, ক্ষমা চেয়ে নিলাম আমি ভক্তজনার পায়। বলে পাগল কেন বলে কোন অবতারে, এইভাবে ভগবানের পাগল ছিল না, জানে নারী নরে। ঠিক বলেছ, আবার বেঠিক বলিস, ঠিক বলিস আবার বেঠিক বলিস। কে কথা বলে? ঠিক বলেছ আবার বেঠিক বলেছ। কেন বেঠিক বলছো? আপনাদের কাছে জিজ্ঞেস করলে আপনারাও বলে দেবেন। বলেন তো আমাদের সনাতন ধর্মের আদি পাগল কে? দেখি কেউ বলতে পারে কিনা। ভোলানাথ, পাগলা ভোলা, হ্যাঁ আদি পাগল। সকলে তা জানে, তাহলে ভুল কথা কেন বললে এই সভা সংবিধানে? তাহলে আদি পাগল ভোলানাথ। দ্বিতীয় পাগল ছিল, আবার কারো কর্তার কলমে লেখা আছে হন্যে পাগল, হন্যে পাগল। হনুমানকেও পাগল বলা হয়েছে, রাম নামে পাগল ছিল। হনুমান কি বার? রামবার। কোন তিথি? রাম তিথি। কোন নক্ষত্র? রাম নক্ষত্র। যাচ্ছ কোথায়? রামের দেশে। খেয়ে কেমন? রাম খাওয়া। দেশের হাওয়া কেমন? রাম হাওয়া। রাম নামের গান গাওয়া। নিতাইকেও পাগল বলা হতো, মহাপ্রভু পাগলা নিতাই বলে ডাকতেন। রাধা রানীকেও পাগলিনী বলা হতো, পাগলিনী রাধা। একটা গান আছে, কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদে কয়জনা, কাঁদে কয়জনা। দেখো পাগলিনী রাধা, রাধা আমি যা করলাম। পাগলিনী রাধা কাঁদে, পাগলিনী রাধা কাঁদে। বলি হারি উস্তাদজি। আর কাঁদে যমুনা, টিয়া পাখির বাচ্চা একদম। কৃষ্ণ বলে কাঁদে কয়জনা। পাগলিনী রাধা কাঁদে, আর কাঁদে যমুনা। তাহলে রাধাকেও পাগলিনী রাধা বলা হয়েছে। কৃষ্ণ প্রেমের পাগলিনী।